নমস্কার, আজ 2018 সালের পয়লা জানুয়ারি এবং বছরের নতুন বছরের এই প্রথম দিনে আপনাদের সবাইকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং অনেকখানি ভালোবাসা জানালাম। আর কামনা করি যাতে সারা বছরটা আমাদের সবার যেন ভীষণ ভীষণ ভালো কাটে, সবাই যেন সুস্থ থাকে, আনন্দে থাকে। আর নতুন বছরের প্রথম দিনে আজকে অবেলায় আড্ডার আমাদের যিনি গেস্ট অতিথি, আমার কাছে অতিথি নন কারণ বহুদিনের আমার বন্ধু, আপনাদের সবার প্রিয় গায়ক, প্রখ্যাত সঙ্গীত শিল্পী প্রাঞ্জল বক্সী। প্রাঞ্জল, নমস্কার, অনেক অনেক তোমাকে স্বাগত প্রাঞ্জল আমাদের অনুষ্ঠানে। হ্যাপি নিউ ইয়ার প্রথমেই সবাইকে, নতুন বছরটা খুব সুন্দর কাটুক, ভালো কাটুক, সঙ্গীতময় হোক, আর সবাই সুস্থ থাকুন, আনন্দ করুন। বছরের প্রথম দিনে এই কামনাই করলাম সবার জন্য। আর বছরের প্রথম দিনের প্রথম গানটা আমি একেবারে রবীন্দ্রনাথ ছাড়া আমরা সবাই অচল। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মনো দোলে অকারণ হরষে, মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মনো দোলে অকারণ হরষে, হৃদয় গগনে সজল ঘন নবীন মেঘে রসের ধারা বরষে, মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মনো দোলে অকারণ হরষে। তাহারে দেখি না যে দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়। তাহারে দেখি না যে দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়। বাজে অলক্ষিত তারি চরণে, বাজে অলক্ষিত তারি চরণে, রুনু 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 নুপুর ধ্বনি, মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে, গোপন স্বপনে ছাইল অপরশ আঁচলের নব নীলিমা, গোপন স্বপনে ছাইল অপরশ আঁচলের নব নীলিমা, উড়ে যায় বাদলের এই বাতাসে তার ছায়াময় এলো কে সাকাশে, উড়ে যায় বাদলের এই বাতাসে তার ছায়াময় এলো কে সাকাশে, সে যে মন মোর দিল আকুলি, সে যে মন মোর দিল আকুলি, জল ভেজা কেতকীর দূর সুবাসে, মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে, মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। রবীন্দ্রনাথ আমাদের সবখানে জড়িয়ে আছেন আর নতুন করে বলার অপেক্ষা রাখেন। আর নতুন বছরের প্রথম দিনের প্রথম গান যদি, অনুষ্ঠানের প্রথম গান যদি রবীন্দ্রনাথ দিয়ে শুরু হয় রবীন্দ্রসঙ্গীত, তাহলে তার কিছু বলারই নেই। আচ্ছা, অকারণ অকারণে আনন্দ পাওয়ারই দিন আজকে, একেবারে আমরা জানি না কি কারণ আছে সামনে। ঠিকই তাই। আর পয়লা জানুয়ারিতে জানো তো, মানে বলে না যে নতুন বছরের প্রথম দিনটা যদি খুব ভালোভাবে কাটানো যায়, মানে ভালো মন্দ খাবার খেয়ে, ভালো ভালো মুভি দেখে, ভালো ভালোভাবে গান গেয়ে, তাহলে বোধহয় সারা বছরটা এরকম ভাবেই আমাদের কাটে, এরকম একটা মিথ আছে। আচ্ছা, আবারও একটা গান শুনবো প্রাঞ্জল, তোমার গলায় রবীন্দ্রসঙ্গীতটা ভীষণ ভালো লাগছে, কিন্তু আমি জানি তুমি সমস্ত রকম গানে অনায়াস চেষ্টা করি গাইতে। আমি একটা নিজের গান গাই একেবারে, আমার এই সময়টা সেই সময়টায় আমি, তুই তো জানো যে আমি একটা বিচ্ছিরি সার্ভিস করতাম, একদম বাবা WBCS এক্সিকিউটিভ ছিলাম, সেই সময় আমি ভিডিওর কাজ করছি যখন এই গানটা লিখি আমার সেকেন্ড অ্যালবামের, আমার শহরনগর গ্রামের অনেক বাইরে। চলো, আমার শহর নগর গ্রামের অনেক বাইরে,
এক খয়েরি রঙের নদী বয়ে যায় রে, আমার ঘুম আসে না রাত কাটে না খয়েরি নদীর ছলাত আমার গায়ে, আমার ঘুম আসে না রাত কাটে না খয়েরি নদীর ছলাত আমার গায়ে, আমার শহর নগর গ্রামের অনেক বাইরে এক খয়েরি রঙের নদী বয়ে যায় রে, আমার ঘুম আসে না রাত কাটে না খয়েরি নদীর ছলাত আমার গায়ে, আমার ঘুম আসে না রাত কাটে না খয়েরি নদীর ছলাত আমার গায়ে। সেই নদীতেই ডুব সাঁতারে তোমার যাওয়া আসা, তাই ছলকে পড়ে নদীর পাড়ে হলুদ ভালোবাসা, সেই নদীতেই ডুব সাঁতারে তোমার যাওয়া আসা, তাই ছলকে পড়ে নদীর পাড়ে হলুদ ভালোবাসা, আমার ঘুম আসে না রাত কাটে না হলুদ নদীর ছলাত আমার গায়ে, আমার ঘুম আসে না রাত কাটে না হলুদ নদীর ছলাত আমার গায়ে, আমার শহর নগর গ্রামের অনেক বাইরে এক খয়েরি রঙের নদী বয়ে যায় রে, আমার ঘুম আসে না রাত কাটে না খয়েরি নদীর ছলাত আমার গায়ে, আমার ঘুম আসে না রাত কাটে না খয়েরি নদীর ছলাত আমার গায়ে। সেই নদীতেই আসছে জোয়ার ভাসবে তুমি বলে, তোমার সবুজ সবুজ দুঃখ ভাসুক আমার চোখের জলে, সেই নদীতেই আসছে জোয়ার ভাসবে তুমি বলে, তোমার সবুজ সবুজ দুঃখ ভাসুক আমার চোখের জলে, আমার ঘুম আসে না রাত কাটে না সবুজ নদীর ছলাত আমার গায়ে, আমার ঘুম আসে না রাত কাটে না সবুজ নদীর ছলাত আমার গায়ে, আমার শহর নগর গ্রামের অনেক বাইরে এক খয়েরি রঙের নদী বয়ে যায় রে, আমার ঘুম আসে না রাত কাটে না খয়েরি নদীর ছলাত আমার গায়ে, আমার ঘুম আসে না রাত কাটে না হলুদ নদীর ছলাত আমার গায়ে, আমার ঘুম আসে না রাত কাটে না সবুজ নদীর ছলাত আমার গায়ে। বাত, এই গানটা আমি নিলাম বুঝলে, একদম তোমার পারমিশন নিয়েই নেব এই গানটা, এই গানটা আমি গাইবো স্টেজে। আচ্ছা, সময় হয়ে গেছে ছোট করে একটা ব্রেকে যাওয়ার, প্রাঞ্জল একটু গান ভাবো, আমরা আবার ফেরত আসবো প্রাঞ্জলের গান নিয়ে, সঙ্গে থাকুন আমাদের। ও কাগজে কি কষ্টি, ও বারিশ কা পানি, ইয়ে দৌলত ভি লে লো, ইয়ে শোহরত ভি লে লো, ভলে ছিন লো মুঝসে মেরি জওয়ানি। ব্রেক নিয়ে ফিরে এলাম, আপনারা দেখছেন অবেলায় আড্ডা, রয়েছি আমি লাজবন্তী, এবং আমার সঙ্গে বছরের প্রথম দিন পয়লা জানুয়ারি 2018 প্রথম দিনের প্রথম গেস্ট প্রাঞ্জল, প্রাঞ্জল বক্সি। দারুণ দারুণ সমস্ত গান শুনছি, একদম মন ভালো করে দেওয়া গান, দিন ভালো করা গান। আচ্ছা, এখন কি শোনাম? আমি এটা জগজিৎ সিং এর একটা পুরনো ফিল্মের গান শোনাই, আমার খুব প্রিয় গান। ইয়ে দৌলত ভি লে লো, ইয়ে শোহরত ভি লে লো, ভলে ছিন লো মুঝসে মেরি জওয়ানি, মগর মুঝকো লৌটা দো বচপন কা সাওন, ও কাগজ কি কশ্তি, ও বারিশ কা পানি, ও কাগজ কি কশ্তি, ও বারিশ কা পানি, ইয়ে দৌলত ভি লে লো,
ये शोहरत भी ले लो भले छीन लो मुझसे मेरी जवानी मगर मुझको लौटा दो बचपन का सावन वो कागज की कश्ती वो बारिश का पानी वो कागज की कश्ती वो बारिश का पानी वो कागज की कश्ती वो बारिश का पानी सबसे निशानी पुरानी वो बुढ़िया जिसे बच्चे कहते थे नानी महल्ले के सबसे निशानी पुरानी वो बुढ़िया जिसे बच्चों कहते थे नानी वो नानी की बातों में परियों का डेरा वो चेहरे की झुलियों में सदियों का फेरा भुलाया नहीं भूल सकता है कोई भुलाया नहीं भूल सकता है कोई वो छोटी सी रातें वो लंबी कहानी वो छोटी सी रातें वो लंबी कहानी वो कागज की कश्ती वो बारिश का पानी कड़ी धूप में अपने घर से निकलना वो चिड़िया वो बुलबुल वो तितली पकड़ना वो गुड़िया की शादी में लड़ना झगड़ना वो झूलों से गिरना वो गिर के संभलना वो पीपल की छल्लों के प्यारे से तोहफे वो टूटे हुए छुरियों की निशानी वो टूटी हुई छुरियों की निशानी वो कागज की कश्ती वो बारिश का पानी ये दौलत भी ले लो ये शोहरत भी ले लो भले छीन लो मुझसे मेरी जवानी मगर मुझको लौटा दो बचपन का सावन वो कागज की कश्ती वो बारिश का पानी वो कागज की कश्ती वो बारिश का पानी वो कागज की कश्ती वो बारिश का पानी। এই গানের তো কোনো তুলনাই নেই, অসাধারণ একটি গান, মানে এখনও সমান তৎক্ষণ, মানে কতদিন আগের গান অত সমানভাবে প্রাসঙ্গিক এই গানটা। তুমি একটা জিনিস আমাকে বলো যে তুমি একজন বিডিও ছিলে, সরকারি আমলা, সেখান থেকে গান বাজনার জন্য তুমি সে চাকরি ছেড়ে দিয়েছিলে। অ্যাকচুয়ালি গান বাজনারটা একটা বড় কারণ, শুধুমাত্র গান বাজনার জন্য বলে মিথ্যা কথা বলা হবে। আসলে আমি ওই সময়টায় তরুণ মজুমদারের একটা ফিল্মে আমি নিজের অ্যালবাম বেরোয় আমি WBCS পাই সিক্স র্যাঙ্ক করেছিলাম 2002-তে। ওই সময় আমার গান হিট করে একটা সপ্তমীর বিকেল বলে, এটা কোইন্সিডেন্টালি একই ইয়ারে ঘটেছে, ফলে আমি চাকরিটাও পেয়েছি আমার গানটাও হিট করেছে। এবার চাকরি করতে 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 গানটা আরও পপুলার হয়, করতে করতে খুব শান্তিতে চাকরি করতে পারছিলাম না, গান পপুলার হওয়ার সঙ্গে সঙ্গে ইন্টারভিউর জন্য কল আসে, প্রোগ্রামের জন্য ডাক আসে, করতে পারছিলাম না, একটা যন্ত্রণা ছিল ভেতরে। আর ওই চাকরি করে কোনো রকম ক্রিয়েটিভ স্পেসও ছিল না যে আমি গান লিখবো, সুর দেবো, গাইবো, ফলে একটা সমস্যা হচ্ছিল অনেকদিন ধরে। হতে হতে 2006-07 তরুণ মজুমদারের ফিল্মে গান গাই আমি, আলমি অল্প নিয়ে থাকতে পারি, গৌরবের লিপে, ভালোবাসার অনেক নাম। তো ওই ফিল্মটা খুব একটা চলেনি, কিন্তু গানটার জন্য আমি অনেকগুলো অ্যাওয়ার্ড পাই, বেস্ট প্লেব্যাক সিঙ্গার ধরো, সেই অ্যাওয়ার্ডগুলোর জন্য আমি
এতটাই আমার আমাকে ইন্সপায়ার করে যে আমার বন্ধুবান্ধব কলিগ সবাই বলতে থাকে যে চাকরি করলে তুই কিছু করতে পারবি না। তো করতে করতে হঠাৎ দেখলাম যে ভালো লাগছে না করতে, মানে ভীষণ সাফোকেশন, মানে সাফোকেশন হচ্ছিল। তো ফলে একটা সময় ওই ডিসিশান নিলাম যে আর করবো না চাকরিটা। কিন্তু যেহেতু অনেকদিন চাকরি হয়ে গেছে, তো একটা আরেকটা মানে একটু স্পেস আছে এরকম চাকরি না নিয়ে তো ছাড়া ঠিক না। তুমি কোথায় পোস্টিং তোমার ছিল? আমি কোথায় ছিল না, আমার ছিল প্রথমে আমি ছিলাম দার্জিলিং, দার্জিলিং থেকে এসেছিলাম জলপাইগুড়ি, জলপাইগুড়ি থেকে মালবাজার, মালবাজার থেকে নর্থ বেঙ্গলটা হলো, তারপরে এসে বিডিও ছিলাম হাঁসখালি, তারপর কৃষ্ণনগর, কৃষ্ণনগরকে ছেড়েছি। তো তারপরে হয়তো আমার বর্ধমানে পোস্টিং হয়েছিল যখন আমি ছাড়ি। ওরকম জায়গা থাকলে কলকাতা থেকে যত দূরে থাকবো গান বাজনাটা করা খুব কঠিন হয়ে যায়, আর আসা যায় না। ইনফ্যাক্ট আজকে যদি আমাকে মানে এই চ্যানেল ডাকতো আমি আসতে পারতাম না। সুতরাং এইখানে আমার ইচ্ছা মতো তো আর সবাই আমাকে সুযোগ দেবে না। তো তারপরে আমি স্কুল সার্ভিস দিয়ে স্কুলে চলে আসি, হাটে হাই স্কুলে পড়াচ্ছি এখন। বাহ, গানে যাবো, কি গান শুনবো? আমি যে গানটা সব থেকে হিট করেছিল সেটা শোনাই, সপ্তমীর বিকেল শুনিয়ে দিই মাঝখানে। আজ মন থেকে বলছি তোমার নাম নিয়ে চলছি, দিন কাটছে না তোমার বিহানে, আজ ভুল সুরে গান গাই আর শোনা তুমি তাই, দিন কাটাবো কিভাবে কে জানে। ভাঙা রে ভাঙা আমার নৌকা, হারিয়ে গেছে আমার বইটা, ভাঙা রে ভাঙা আমার নৌকা, হারিয়ে গেছে আমার বইটা। আমার সপ্তমীর বিকেল, আমার এক ভাঙা সাইকেল, তোমার নতুন জুতো মারুতি এস্টিম, আমার পকেট গড়ের মাঠ, তোমার নতুন ক্রেডিট কার্ড, আমি তোমার কাছে নিতান্ত টিমটিম। আজ মন থেকে বলছি তোমার নাম নিয়ে চলছি, দিন কাটছে না তোমার বিহানে, আজ ভুল সুরে গান গাই আর শোনা তুমি তাই, দিন কাটাবো কিভাবে কে জানে। হ্যাঁ, ভাঙা রে ভাঙা আমার নৌকা, হারিয়ে গেছে আমার বইটা, ভাঙা রে ভাঙা আমার নৌকা, হারিয়ে গেছে আমার বইটা। তোমার হরিণ হরিণ চোখ দেখে সব দুনিয়ার লোক, তোমার অঙ্গ জুড়ে রঙিন সালোয়ার, তোমার দেমাক দেমাক চাল, আমার আজ ফুটো কপাল, তুমি আমার দিকে চাও না কেন আর। তোমার হরিণ হরিণ চোখ দেখে সব দুনিয়ার লোক, তোমার অঙ্গ জুড়ে রঙিন সালোয়ার, তোমার দেমাক দেমাক চাল, আমার আজ ফুটো কপাল, তুমি আমার দিকে চাও না কেন আর। আজ মন থেকে বলছি তোমার নাম নিয়ে চলছি, দিন কাটছে না তোমার বিহানে, আজ ভুল সুরে গান গাই আর শোনা তুমি তাই, দিন কাটাবো কিভাবে কে জানে। হ্যাঁ, ভাঙা রে ভাঙা আমার নৌকা, হারিয়ে গেছে আমার বইটা, ভাঙা রে ভাঙা আমার নৌকা, হারিয়ে গেছে আমার বইটা। তোমার ফড়িং ফড়িং মন তোমায় ঘিরে হাজার জন, আমি বোবার মতো একলা বসে রই, তোমার ঝুমুর ঝুমুর দুল, আমার হাতের গোলাপ ফুল, তুমি দেখেও যেন দেখছো না কিছুই। তোমার ফড়িং ফড়িং মন তোমায় ঘিরে হাজার জন, আমি বোবার মতো একলা বসে রই, তোমার ঝুমুর ঝুমুর দুল, আমার হাতের গোলাপ ফুল, তুমি দেখেও যেন দেখছো না কিছুই। আজ মন থেকে বলছি তোমার নাম নিয়ে চলছি, দিন কাটছে না তোমার বিহানে, আজ ভুল সুরে গান গাই আর শোনা তুমি তাই, দিন কাটাবো কিভাবে কে জানে। ভাঙা রে ভাঙা আমার নৌকা, হারিয়ে গেছে আমার বইটা, ভাঙা রে ভাঙা আমার নৌকা, হারিয়ে গেছে আমার বইটা। যেহেতু এটা একটা সময় ভীষণ পপুলার ছিল, এখন শিল্পীদের কিরকম অবস্থার মধ্যে পড়তে হচ্ছে সেটা নিয়ে আমরা ফিরবো, কিন্তু তার আগে সময় হয়ে গেছে একটা ছোট্ট ব্রেক, এখনই ফিরছি। এক হাত ধরা ছিল
রঙিন আদরে এক হাত ছেড়ে যাও নিহাতি সস্তায়, কিছুটা রয়ে যায় ক্লান্ত ফেসবুকে, কিছুটা অগোছালো ছড়ানো রাস্তায়। ব্রেক নিয়ে ফিরে এলাম, আপনারা দেখছেন অবেলায় আড্ডা, রয়েছি আমি লাজবন্তী, এবং আজকে 2018 সালের পয়লা জানুয়ারিতে প্রথম দিনে, বছরের প্রথম দিনে, প্রথম যিনি গেস্ট প্রাঞ্জল, প্রাঞ্জল বক্সি আমাদের গান শোনাচ্ছেন। যে কথায় ছিলাম প্রাঞ্জল, যে একটা সময় FM এর দৌলতে প্রচুর শিল্পীর গান হিট করেছে, মানে ইনফ্যাক্ট মনোময়কেই আমি অনেকবার বলতে শুনেছি যে আমি তো FM এর প্রোডাক্ট একদম। হ্যাঁ, কারণ বেশ কিছু শিল্পী আছেন যারা কিন্তু FM এ গান বাজিয়ে বাজিয়ে বেজে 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 মানুষের একদম কর্ণকুহরে গিয়ে প্রবেশ করেছে। আমার মনে বেশ কিছু না, যারা এখন বাংলা সিনেমা বাংলা গানে, অনুপম রায় বাদ দিলে একদম যারা রয়েছেন, সব আমি নাম বলছি না, কিন্তু প্রত্যেকেই কিন্তু FM এর জন্য ফেমাস হয়েছিলেন একেবারেই তাই। কিন্তু দেখো আজকের দিনে কিন্তু বেসিক গানের আর কোনো জায়গা নেই, তাগিদ আছে এবং যে গানগুলো হচ্ছে সেই গানগুলো খুব সহজে হারিয়ে যাচ্ছে, মানুষের কাছে পৌঁছচ্ছে না, প্রচুর ভালো গান, এবার তারা বাধ্য হয়ে ইউটিউবে দিচ্ছে। এন্ড ইউটিউবে তোমার যতটুকু ফ্যান ফলোয়িং আছে তার বাইরে বাংলা গান শুনবে আলাদা করে নেই, ফলে যে ক্রাইসিসটা তৈরি হয়েছে, ইন্ডাস্ট্রি তো একটা ফাইন্যান্সটা ভ্যানিশ হয়ে গেছে, টাকা পয়সার জায়গাটা পুরো জিরো হয়ে গেছে। একটা অ্যালবামের দাম 80 টাকাও যদি হয়, 8টা গান থাকলে এক একটা গান 10 টাকা, সেটাও কেউ কিনছে না, কারণ বিনা পয়সায় আমি 1000 গান ডাউনলোড করতে পারছি। তো এই সমস্যা থেকে মুক্তি আমি জানি না কী করে হবে। এমনকি খুব পপুলার যে সিনেমাগুলো সেগুলোর গান ছাড়া, যেগুলো কনস্ট্যান্ট কোনো কোনো বিশেষ চ্যানেলে বেজেই চলেছে, আমার বলতে দ্বিধা নেই, খুব কুৎসিত গানও হিট করে যায় সেখানে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি একটা জিনিস ভাবো না, যে সকাল থেকে বিকেল পর্যন্ত যদি আমরা একটা গান, সেটা অতীব জঘন্যতম হলেও সাবকনশিয়াস মাইন্ডে চলে আসবে, এবং তুমি একটা সময় তুমি ওই সারাদিন ধরে শুনতে শুনতে তুমি ড্রাইভ করছো, গান বাজছে, তুমি কিছু করার নেই, তুমি গিয়ে ফেলবে, ওটাই সিস্টেম, তোমার একটা লাইন তোমার গুনগুনিয়ে হয়ে যাবে। ওটাই ঘটতো আগে যখন মানে FM এ ঘটতো, FM এ যে গানটা মোটামুটি লোকে নিত ওটা চালাতো দিনে 2-3 বার করে চলতে চলতে, এখন তখন একটা দুটো চ্যানেল ছিল FM এ, মানে এখন FM এ স্টেশন, টিভিতে অজস্র চ্যানেল, তোমার কাছে এত অপশন, অপশনের মানে চক্করে গিয়ে গান বাজারা, বাংলা গানের অবস্থা সত্যি খুব খারাপ, বিশেষ করে যারা অলরেডি নাম করে ফেলেছে তারা আলাদা কথা, কিন্তু এখন যারা ভালো আর্টিস্ট আছে, প্রচুর ভালো শিল্পী এসছে, নতুন গানও কেউ করতে চাইছে, কারণ একটা গান করতে খরচ আছে তুমি জানো, সেই গানগুলো যদি শেষ পর্যন্ত হারিয়ে যায় না, এর থেকে খুব দুঃখের কাহিনী বোধহয় কিছু হয় না। এবং কোম্পানিগুলো আমার মনে হয় যে মানে অনেক কোম্পানি তো উঠে গেছে, তুমি ধরো মিউজিক ওয়ার্ল্ড উঠে গেল, যারা টিকে আছে তারা মানে পুরনো গানের উপর বেস করে হচ্ছে আছে কিছুটা রিমেক, একদম নতুন গান, নতুন গান কেন কোম্পানি তৈরি করছে আমি আর খুলে বলছি না, কিন্তু তার মধ্যে যে দু একটা ভালো গান আছে সেগুলো কিন্তু মানুষের কানে কান অব্দি পৌঁছচ্ছে না, মানে পৌঁছানোর কোনো মিডিয়াই নেই। তোমাকে পার্সোনালি যদি ইউটিউবে আপলোড করে, তোমাকে যদি প্রমোশনে, তুমি একটা ছবি দেখে তো কেউ গান শুনবে না, আমি পাড়ায় পাড়ায় আমার ছবি লাগিয়ে দিতে পারি মোড়ে মোড়ে, আমি গান করেছি, অ্যালবাম বেরিয়েছে, কিন্তু সেই অ্যালবামের গান যতক্ষণ না কানে এসে পৌঁছচ্ছে ওর কোনো ভ্যালু নেই। তো আমি গান শোনা যায়, আমি একটা সিনেমার গান শোনাবো, যে সিনেমা আমি মিউজিক ডাইরেকশন দিয়েছিলাম, যেটার সাথে তুমি হয়তো অল্প হয়েও জড়িয়ে আছো, যেহেতু তুমি মিউজিক রিলিজে তুমি ছিলে। ফিল্মের নাম হচ্ছে মেঘের পরে রোদ, মেঘের পরে রোদ আশা করছি এই বছর বেরোবে, 4 বছর আগে বেরোনোর কথা ছিল, আমি 4 বছর ধরে ওয়েট করে আছি। 2018 তে মেঘ কাটবে মনে হচ্ছে, আমি সুর করেছিলাম, কথা দিয়েছিলাম, এবং সবচেয়ে দুঃখের কথা তুমি ইন্দ্রনীলাকে দেখেছিলে যে ভদ্রলোক, উনি মারা গেছেন। হ্যাঁ, এইটাই দুঃখের কাহিনী, খুব উনি রিসেন্টলি মারা গেছেন এবং শেষ পর্যন্ত উনি দেখে যেতে পারলেন না, ফিল্মটা ফার্স্ট ফিল্ম ছিল, খুব দুঃখের, এটা তুমি তো দেখেছিলে ভদ্রলোক। চল, এক হাত ধরা ছিল রঙিন আদরে, এক হাত ছেড়ে যাও নিহাতি সস্তায়, কিছুটা রয়ে যায় ক্লান্ত ফেসবুকে, কিছুটা অগোছালো ছড়ানো রাস্তায়, তুমিও বোঝনি কতটা পেরোলে রাস্তায় খানে দুভাগ হয়ে যায়, চোরাবালি মন তবু অকারণ কি
খুঁজে সে আজো একা, চোরাবালি মন তবু অকারণ, কি খোঁজে সে আজো একা। নোনা জল চোখ বেঁধে রাখা সানগ্লাস, বলে চল খুঁজে নে অন্য কোনো আকাশ। নোনা জল চোখ বেঁধে রাখা সানগ্লাস, বলে চল খুঁজে নে অন্য কোনো আকাশ। আমি উড়ি ধার করা ডানায় আকাশ সরে, অন্য জানালায় ছেরা হঠাৎ বোবা হয়ে যায়, চোরাবালি মন তবু অকারণ, কি খুঁজে সে আজো একা। চোরাবালি মন তবু অকারণ, কি খুঁজে সে আজো একা। এত সুন্দর একটা গান! আচ্ছা, এটা কি চলেছে কোথাও? এটাও চলেনি, তার একটাই কারণ, ওই ওই যে ফিল্মটা যেহেতু রিলিজড হয়নি। আমি তোকে বললাম তো, মানে একটি FM চ্যানেল থেকে, মানে স্টেশন থেকে আমাকে বলেছিল, একটা নমিনেশনের জন্য সুযোগ ছিল, তো যেহেতু ফিল্মটা বেরোয়নি, তো আশা করছি এবছর সেই ফারাক কাটবে আর কি 2018-তে, দেখা যাক। কিন্তু স্রষ্টা, মানে ফিল্মের স্রষ্টাই তো থাকলেন না, এটা তো আমার কি করার, এটাই মানে খুব খারাপ লাগছে গো। এর থেকে দুঃখের আর কিছু নেই, মানে আমার শুনে এতটা আমি কষ্ট পেলাম। ওনার সামনে বসে গানগুলো তৈরি হয়েছে, এত ভালো একজন মানুষ, খুব ভালো মানুষ, খুব সরল, কি ভালো মানুষ ছিলেন। খুব ভালো মানুষ। কবে কবে চলে গেলেন? এই ধরুন এক মাস হলো, এক মাস, আহারে, এক দেড় মাস। যাকে অ্যাট লিস্ট ফিল্মটা তো বেরো, ফিল্মটা যদি বেরো এটাই মজার, এটাই সেটাই আর কি। সময় হয়ে গেছে একটা ব্রেকে যাবার, এক্ষুনি আবারও আমরা ফেরত আসব, সঙ্গে থাকো। আমার মনের চড়ুই পাখি তোমার ডালে বসে, আরে কিচিড় মিচিড় কিচিড় মিচিড় করে নিজের দোষে। ব্রেক নিয়ে ফিরে এলাম, আপনারা দেখছেন অবেলায় আড্ডা, রয়েছে আমি লাজবন্তী, এবং আমাদের আজকে 2018 সালের পয়লা জানুয়ারি এপিসোড অবেলায় আড্ডার প্রথম গেস্ট প্রাঞ্জল। প্রাঞ্জলের গান শুনছি আমরা, গানেই যাই আগে, হ্যাঁ, তারপর আবার আড্ডা যাব। এটা একটা ফোক সং, ফোনে ফোক ঠিক নয়, কথাগুলো ফোকের নয়, কিন্তু সুরটা ফোক থেকে নয়, টিউনটা ফোক থেকে নয়। আমার মনের চড়ুই পাখি তোমার ডালে বসে, আরে আমার মনের চড়ুই পাখি তোমার ডালে বসে, কিচিড় মিচিড় কিচিড় মিচির করে নিজের দোষে। তুমি বারান্দাতে বারান্দাতে দাঁড়িয়ে থেকে মুড়ি ছিটাও চারানার, লেজ দুলিয়ে নাচতে থাকে এমনই সে দিওয়ানা। বারান্দাতে দাঁড়িয়ে থেকে মুড়ি ছিটাও চারানার, লেজ দুলিয়ে নাচতে থাকে এমনই সে দিওয়ানা। আমার মনের চড়ুই পাখি তোমার ডালে বসে, কিচিড় মিচিড় কিচিড় মিচির করে নিজের দোষে। সকাল বিকাল মারছে উঁকি তোমার ঘরে তাই, আর তোমার বাবার থাবার ভয়ে ফুড়ুত উড়ে যাই। সকাল বিকাল মারছে উঁকি তোমার ঘরে তাই, আর তোমার বাবার থাবার ভয়ে ফুড়ুত উড়ে যাই। তুমি হাত খোঁপাতে হাত খোঁপাতে ফুল লাগিয়ে পাল্টি খেয়েও দেখো না, হাত খোঁপাতে ফুল লাগিয়ে পাল্টি খেয়েও দেখো না। লেজ দুলিয়ে নাচতে থাকে এমনই সে দিওয়ানা, লেজ দুলিয়ে নাচতে থাকে এমনই সে দিওয়ানা। আমার মনের চড়ুই পাখি তোমার ডালে বসে, আরে বৃষ্টি পড়ে টাপুর টুপুর রেডিওতে গান, আর আমার চড়ুই নালার জলে দিব্যি করে স্নান।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর রেডিওতে গান, আর আমার চড়ুই নালার জলে দিব্যি করে স্নান। তুমি রাগ করো না, রাগ করো না সোনা মণি গায়ে আমার কাদানা, রাগ করো না সোনা মণি গায়ে আমার কাদানা। লাজ দুলিয়ে নাচতে থাকে এমনই সে দিওয়ানা, লাজ দুলিয়ে নাচতে থাকে এমনই সে দিওয়ানা। আমার মনের চড়ুই পাখি তোমার ডালে বসে, কিচিড় মিচিড় করে নিজের দোষে। তুমি বারান্দাতে বারান্দাতে দাঁড়িয়ে থেকে মুড়ি ছিটাও চারানার, লাজ দুলিয়ে নাচতে থাকে এমনই সে দিওয়ানা। বারান্দাতে দাঁড়িয়ে থেকে মুড়ি ছিটাও চারানার, লাজ দুলিয়ে নাচতে থাকে এমনই সে দিওয়ানা। আমার মনের চড়ুই পাখি তোমার ডালে বসে, আরে কিচিড় মিচিড় করে নিজের দোষে। সাধু সাধু, অসাধারণ, দারুণ সুন্দর। কি ছোট্ট ছোট্ট ধরো কন্টেন্ট, তাই না? সেটাই কত সুন্দর ভাবে। আসলে এটা আমার ছবি, আমার একটা ছোট্ট অভিজ্ঞতা থেকে লেখা। মানে আমি একসময় চাকরি করতে যেতাম চন্দননগরে, তো একটা ছেলে না দাঁড়িয়ে থাকতো গাছের তলায়, মাঝে মাঝেই দেখতাম ডান দিকে ফিরে। তো একদিন বৃষ্টির দিনে দাঁড়িয়ে আছি, মানে দেখ দাঁড়িয়ে আছো, আমি গাড়িটা থামিয়ে জিজ্ঞেস করলাম, শুনতে দিকে হয়তো বাবা কী সমস্যা, তোর ওদিকে তাকিয়ে থাকিস কেন? বললো স্যার প্রথমে বলতে চাইছিল না, তা বললাম স্যার যার জন্য তাকিয়ে থাকি সে তো পাল্টি খেয়েও দেখে না। এভাবে বলে ওই লাইনটা আমি নিয়ে নিয়েছিলাম, বললাম তাই কেস। তো সে স করে বলতো, ফলে আমি গানটা ওইভাবেই করেছিলাম। তো এটা হিউজ পপুলারিটি পেয়েছিল নর্থ বেঙ্গলে, যেহেতু ওরা একটু ফোক ওরিয়েন্টেড কালচার আছে ওদের, ফলে ওটা ভীষণ পপুলার হয়েছিল। আমি তখন ওখানে ছিলাম, যখন FM এও বেজেছে দু একবার, বিভিন্ন চ্যানেলেও বেজেছে। খুব সুন্দর, মানে মিষ্টি সুর। আচ্ছা আর কিছু তোমার এখন আর কি কি কাজকর্ম চলছে সব? অ্যাকচুয়ালি আমি নিজে একটা রিসেন্টলি গান করেছি, এটা এখনো আসেনি, তো আমি ভাবছি গাইবো। কাটে না দিন আজ কাল তবুও বৃষ্টি এলো, তোকেও ভিজতে দিলাম কিছুটা ইলশে গুঁড়ো। কাটে না দিন আজ কাল তবুও বৃষ্টি এলো, তোকেও ভিজতে দিলাম ছুটা এলে সে গুঁড়ো। কোনো কবিতায় তাকে ধরা গেল না, তাই ধুলো বালি মেখে নেই চল। এত আঁকা বাঁকা কথা আমি বুঝি না, ভালোবাসিস কি না বল। অভিনয় করতে হয় রাজপথে অন্দরে, আমায় শুধু সরিয়ে রাখ তাদের একটু দূরে, নিয়ে চল নিয়ে চল। ভালোবাসিস কি না বল, ভালোবাসিস কি না বল, ভালোবাসিস কি না বল। বুকের মুখ অচেনা লাগছে আজ, সেলফির হাসি এক ফুঁয়ে উড়ে যায়। ইশারায় ছিল ভুলে ফেলে রাখা দিন, চিঠি রাখা ছিল দূর কোনো দরজায়। এভাবে রাত্রি সাজাই যেখানে তোর ঘুম ভাঙে, দাঁড়িয়েছি খাদের ধারে ঝাঁপাবো তোরই টানে। বেমানান হাওয়ায় ডুব সাঁতার শেখাবি চল, ভালোবাসিস কি না বল, ভালোবাসিস কি না বল। ঘুরিয়ে যাচ্ছে কথা লুকোনো বন্ধুর বাড়ি, শহুরে দুঃখের দেওয়াল
গোপনে পাচ্ছে আড়ি, মন খারাপের কোনো ভাষা হয় না, শুধু জেনে শুনে দুঃখ বদল। দেরি হয়ে গেছে লুকোচুরি খেলাতে, কোনো কাক ভরে পালাবি চল। অভিনয় করতে হয় রাজপথে অন্দরে, আমায় শুধু সরিয়ে রাখ তাদের একটু দূরে, নিয়ে চল নিয়ে চল। ভালোবাসিস কি না বল, ভালোবাসিস কি না বল, ভালোবাসিস কি না বল। খুব সুন্দর, তোমরা বললে ভালো লাগে, খুব ভালো, ভীষণ সুন্দর গো। এটাও হিট করবে দেখো, ইউটিউব হোক আর যাই হোক, এখন মাধ্যমগুলো আমাদের চেঞ্জ হয়ে গেছে, কিন্তু ভিউয়ার্স বেড়ে যাবে ডেফিনেটলি। আর আপনারাও যদি এই অনুষ্ঠানে আসতে চান তাহলে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার নোট ডাউন করুন, 8335070727, আই রিপিট 8335070727। আর কি বলো, আর কি শোনা যায়? আচ্ছা তুমি একটু মনে করো, ততক্ষণে আমি একটা ব্রেক নিয়ে আসি, তারপর আবার গানে আসবো, সঙ্গে থাকো। যদি চাইতাম তোর দুই হাত, আমি জানতাম ফুল ফুটতই, তুই জানতিস মিঠে রোদ্দুর যত রাত হোক ঠিক উঠতই। ব্রেক নিয়ে ফিরে এলাম, আপনারা দেখছেন অবেলায় আড্ডা, রয়েছি আমি লাজবন্তী, এবং 2018 সালের পয়লা জানুয়ারি আজকে ভীষণ খুশির দিন, আনন্দের দিন, আমাদের বছরের প্রথম দিন, ভালো যাওয়া মানে সারা বছরটা ভালো যাবে। যদি চাইতাম তোর দুই হাত, আমি জানতাম ফুল ফুটতই, যদি চাইতাম তোর দুই হাত, আমি জানতাম ফুল ফুটতই, তুই জানতিস মিঠে রোদ্দুর যত রাত হোক ঠিক উঠতই। বোকা ক্লাসরুম বুঝি জানতো গান শুনবার সব অজুহাত, বোকা ক্লাসরুম বুঝি জানতো গান শুনবার সব অজুহাত, আমি চাইলেই ফুল ফুটত যদি চাইতাম তোর দুই হাত, যদি চাইতাম তোর দুই হাত, আমি জানতাম ফুল ফুটতই, যদি চাইতাম তোর দুই হাত, আমি জানতাম ফুল ফুটতই। যদি জানতাম সব ঝুঠ হ্যায়, যদি জানতাম সব ঝুঠ হ্যায়, গান গাইতাম তোর সঙ্গে, যদি জানতাম সব ঝুঠ হ্যায়, গান গাইতাম তোর সঙ্গে, একা ল্যাপটপ রাতে যাকতো স্ক্রিন সেভারের সাথে পায়ে পায়ে, আমি জাগতাম রাত জাগতাম তোকে চাইতাম আমি আলবত, আমি জাগতাম রাত জাগতাম তোকে চাইতাম আমি আলবত, আমি চাইলেই ফুল ফুটত যদি চাইতাম তোর দুই হাত, যদি চাইতাম তোর দুই হাত, আমি জানতাম ফুল ফুটতই। চেনা রাস্তায় যেতে ভুল হয়, চেনা রাস্তায় যেতে ভুল হয়, গান ভুলে যায় সব টেলিফোন, চেনা রাস্তায় যেতে ভুল হয়, গান ভুলে যায় সব টেলিফোন, পিছু ফিরলেই তোকে দেখতাম চোখ বুঝলেই চেনা রিংটোন, চেনা রাস্তায় যেতে ভুল হয়, গান ভুলে যায় সব টেলিফোন, পিছু ফিরলেই তোকে দেখতাম চোখ বুঝলেই চেনা রিংটোন। আমি ভালোবাসা মানে বুঝি না, শুধু আঙুল আঙুল ছুঁয়ে যায়, আমি ভালোবাসা মানে বুঝি না, শুধু আঙুল আঙুল ছুঁয়ে যায়, তুই সাথে চল আমি হাঁটব সম্পর্কের মহাশূন্যে, তুই সাথে চল আমি হাঁটব সম্পর্কের মহাশূন্যে, তুই সাথে চল আমি হাঁটব
সম্পর্কে মহাশূন্য। ইস, ফিল্মটা যেন রিলিজ হয়। এত সুন্দর সুন্দর গান মানুষ শুনতে পাবে, তাই না? আমার যেটা উচিত সেটা হচ্ছে আমার সঙ্গে যিনি সঙ্গত করছেন তার সাথে আলাপ করিয়ে দেওয়া। আমি এখনই বলতে যাচ্ছিলাম, স্বরাজ ঘোষ, ও অত্যন্ত গুণী একজন শিল্পী। ও যত ভালো গিটার বাজায় তত ভালো সিনথেসাইজার বাজায় এবং বাঁশিও বাজাতে পারে খানিকটা। হ্যাঁ, ইজ এ ভেরি ট্যালেন্টেড মিউজিশিয়ান, খুব ভালো ভালো ছেলে, খুব ভালো গুণী। আজকে আমি ওর সঙ্গে আজকে আসতে পেরে, ও আমার সঙ্গে আসতে পেরে রাদার আমি খুব প্রফিটে রান করছি, ইনফ্যাক্ট আমি খুব গেইনে রান করছি। তা না, লো না থাকলে আমার খুব সমস্যাই হতো। 2018 সালের পয়লা জানুয়ারি আজকে প্রাঞ্জলের গান দিয়ে আমরা শেষ করব। আবারও আপনাদের জানাই হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। সারা বছর ভীষণ ভীষণ ভালো করে আনন্দ করে কাটানো এই কামনা করছি। চল জীবনে 14 আনাই কাজের হ্যাপা, দু আনার আড্ডা মারি চল। বুকেতে গুমরে মরে আড্ডা পোকা, কেজোদের সংসারে অচল। জীবনে 14 আনাই কাজের হ্যাপা, দু আনার আড্ডা মারি চল। বুকেতে গুমড়ে মরে আড্ডা পোকা, কেজোদের সংসারে অচল। তাই ঝালমুড়ি বানা, চাই চায়ের পেয়ালা, লোডশেডিং এর রাত আড্ডার পালা। ঝালমুড়ি বানা, চাই চায়ের পেয়ালা, লোডশেডিং এর রাত আড্ডার পালা। তাই চাঁদে চল মাদুর পেতে শুই, জোছনায় মনের কালি ধুই। চাঁদে চল মাদুর পেতে শুই, জোছনায় মনের কালি ধুই। দিন কি এমনি যাবে হিসাব নিকাশ অঙ্ক করে, মনেরও হিসাব আছে মেলাতে হয় সূত্র ধরে। ও দিন কি এমনি যাবে হিসাব নিকাশ অঙ্ক করে, মনেরও হিসাব আছে মেলাতে হয় সূত্র ধরে। আড্ডার বাষ্প দিয়েই চলছে মনের ট্রেন, ঝালমুড়ি বানা, চাই চায়ের পেয়ালা, লোডশেডিং এর রাত আড্ডার পালা। ঝালমুড়ি বানা, চাই চায়ের পেয়ালা, লোডশেডিং এর রাত আড্ডার পালা। তাই চাঁদে চল মাদুর পেতে শুই, জোছনায় মনের কালি ধুই। চাঁদে চল মাদুর পেতে শুই, জোছনায় মনের কালি ধুই। প্রতিদিন পুড়ছে মনের খড়কুটো, মন ধোঁয়ায় ভরে। জীবনের ভেন্টিলেটর বন্ধ, আমি একলা ঘরে। প্রতিদিন পুড়ছে মনের খড়কুটো, মন ধোঁয়ায় ভরে। জীবনের ভেন্টিলেটর বন্ধ, আমি একলা ঘরে। ভরে নেই গোমরা বুকে বাঁচার অক্সিজেন, ঝালমুড়ি বানা, চাই চায়ের পেয়ালা, লোডশেডিং এর রাত আড্ডার পালা। ঝালমুড়ি বানা, চাই চায়ের পেয়ালা, লোডশেডিং এর রাত আড্ডার পালা। তাই চাঁদে চল মাদুর পেতে শুই, জোছনায় মনের কালি ধুই। চাঁদে চল মাদুর পেতে শুই, চাঁদে চল মাদুর পেতে শুই।